খাটে বসে মা গাইছিল, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আমি সদ্য কলেজ তখন, কাউকে শোনানোর জন্য নয়, মা তো গাইয়েছিল না, বাবা ছাড়া রবিকেও দেওয়া ছিল মন। সে ঠাকুর নিত্য পুজোর ঠাকুরের থেকে একটু বেশিই পাত্তা পেতেন। তখন ক্যাসেট ছিল, হেমন্ত, সুচিত্রা, কণিকা, দেবব্রত আমার বাড়িতে বসে রোজ গাইতেন। এমনি গাইছিল মা, বোঝা দু চোখ বেয়ে জলের ধারা। এই স্মৃতিটা আটকে আছে ফাটা রেকর্ডের মতো। আয়ু তাকে সে সময় দেয়নি তো তারা। এ ঘটনার পরে আরও বছর ৩৫ মায়ের পা পৃথিবীর বাটে পড়বে। তবু সেদিন সে গান শুনে যে শূন্যতা এসেছিল নেমে, বুঝতে পারিনি তা এক অদ্ভুত অনীহা গড়বে। এই আমি যে কোনো রবি গীতে মুগ্ধ হয়ে যেতে পারি, আকণ্ঠ নেশা করে আরও চাওয়া মাতালের মতো। কেয়ার অফ রবীন্দ্রনাথ সব খামে লেখা থাকে। প্রেম, বিচ্ছেদ, শোক, সুখ আর আশা হতাশার চিঠি জীবন পিয়ন এসে বিলি করে যেত। অথচ ওই একটি গান কোথাও গাইলে কেউ হাত কান চাপবে আমার। তানপুরাটায় ধুলো দেখতে চাই না, ভাবতে চাই না কাঁটালতা আটকেছে ঘরের দুয়ার। ও গাইয়ে দোহাই, অন্য কিছু গাও, না থাকার কথা বাদ দাও। ও গান যে শূন্যতা ফেরায় আবার, বওয়া মুশকিল সেই ভার। ক্ষমা করো রবীন্দ্রনাথ, তোমার একটা গান আমি শুনবো না। ওখানে কান্না জমা রাখা আছে মার।